সাউন্ড এফেক্ট, দিস ইজ দ্য মেন পার্ট অফ ভিডিও এডিটিং। সাপোজ আপনি ধরুন একটি ভিডিও এডিট করলেন, কিন্তু সেখানে আপনার সাউন্ড এফেক্ট ঠিক নেই, সেই ক্ষেত্রে আপনার ভিডিওটার কিন্তু কোয়ালিটিটা একদম হবে চিপ। বিয়ে বাড়িতে গেলে যেরকম আপনি মাংস খাওয়ার উপরে বেশি গুরুত্ব দেন, ঠিক সেইভাবে আপনাকে ভিডিও এডিটিং করার সময় আপনার সাউন্ড এফেক্টের উপরে কিন্তু বেশি গুরুত্ব দিতে হবে। তো মেনলি আজকের এই ভিডিওতে 3টি এমন ওয়েবসাইট নিয়ে কথা বলবো যেখানে আপনি ফ্রিতে অসংখ্য সাউন্ড এফেক্ট পেয়ে যাবেন। ক্যামেরা সাউন্ড বলুন, বুস্ট বলুন, এছাড়াও ক্যামেরা ক্লিক, বিভিন্ন রকমের সাউন্ড এফেক্ট আছে যেগুলো আপনি আপনার ভিডিওতে ফ্রিতে অ্যাড করতে পারেন। আমাদের মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাকে একটি এক্সাম্পল দিতে চাই এই সাউন্ড এফেক্ট সম্পর্কে। আমি এখানে একটি ট্রানজ্যাকশন প্লে করছি, সেটাকে আমরা প্রথমে সাউন্ড এফেক্ট ছাড়া প্লে করব, দেন তারপরে সেটাকে সাউন্ড এফেক্ট সহ প্লে করব। দেন দেখুন, আপনি যে ট্রানজ্যাকশনটা দেখলেন এটা ছিল সাউন্ড এফেক্ট বন্ধ করে। এবার আমরা এর সাউন্ড এফেক্টটাকে অ্যাড করব। আই হোপ আপনি পার্থক্যটা বুঝতে পারছেন। এটাই হচ্ছে সাউন্ড এফেক্টের মেন গুরুত্ব। জাস্ট ফার্স্ট নাম্বারে আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে সেটা হচ্ছে mixkit.com। চলে আসতে হবে গুগলে এবং সার্চ করতে হবে mixkit.com। দেন প্রথম লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন। দেন তারপর আপনার সামনে ইন্টারফেস আসবে অনেকটা এরকম। আপনাকে এখান থেকে সাউন্ড এফেক্টটাকে অ্যাড করতে হবে। তারপর আপনি এখানে আপনার সাউন্ড এফেক্টটাকে সার্চ করবেন। আমরা সার্চ করছি ক্যামেরা ক্লিক। দেন এখানে অনেক রেজাল্ট চলে আসবে, এক একটা করে আপনি প্লে করে দেখতে পারেন। তারপরে সিম্পলি ডাউনলোড করার প্রসেস হচ্ছে আপনাকে নিচের দিকে অ্যারো অপশনটায় ক্লিক করতে হবে। দেন এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। দেন আমাদের সেকেন্ড পজিশনে যে ওয়েবসাইটটা রয়েছে সেটা হচ্ছে পিক্সাভে। এখান থেকেও আপনি ফ্রিতে অনেক রকমের ট্রানজ্যাকশন সাউন্ড বলুন, উশ বলুন, এগুলো আপনি ডাউনলোড করতে পারেন। এটাও ঠিক একইভাবে আপনাকে সার্চ করতে হবে। দেন এখান থেকে আপনি প্রথম লিঙ্কটাতে ক্লিক করবেন। তারপরে সিম্পলি এখান থেকে ইমেজের উপরে ক্লিক করবেন এবং সাউন্ড এফেক্টটাকে সিলেক্ট করবেন। তারপরে আপনি এখানে সার্চ করবেন। আমরা এখানে সার্চ করছি রেইন। এখানে রেইন রিলেটেড যত সাউন্ড এফেক্ট রয়েছে সবগুলো কিন্তু নিচে নিচে চলে এসেছে। আপনি সিম্পলি প্লে করে কিন্তু শুনে শুনে চেক করতে পারেন আপনার কোনটা দরকার। তারপর ডাউনলোড করার জন্য সিম্পলি আপনাকে সবুজ জায়গাটায় ক্লিক করতে হবে। দেন এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেন থার্ড পজিশনে রয়েছে আমাদের ইউটিউব অডিও লাইব্রেরি, যেখান থেকে আপনি নো কপিরাইট ফ্রি প্রচুর ট্রানজ্যাকশন সাউন্ড, ক্যামেরা ক্লিক, বিভিন্ন রকমের রেইন, এছাড়াও আপনি বিভিন্ন রকমের সাউন্ড এফেক্ট কিন্তু পেয়ে যাবেন, যেগুলো আপনি ভিডিওতে ইউজ করতে পারেন এবং তারপরে আপনি ইউটিউব, ইনস্টাগ্রাম যেখানে খুশি আপলোড করতে পারেন। এবার চলে আসবো আমরা অডিও লাইব্রেরিতে এবং এখানেও আমরা প্রথম লিঙ্কের উপরে ক্লিক করব। এবার আমরা এখানে দেখতে পারবো লেখা রয়েছে সাউন্ড এফেক্ট, সেখানে ক্লিক করব। এরপর আমরা এখানে সার্চ করব হুশ, আর এই হুশটা হচ্ছে একটি সাউন্ড ট্রানজ্যাকশন সাউন্ড এফেক্ট। তারপর এখানে আমরা দেখতে পারবো 3টি আমাদের সাউন্ড চলে এসেছে। দেন এক এক করে আপনি প্লে করে কিন্তু দেখতে পারেন যে কোনটি ঠিক রয়েছে। তারপরে এটাকে আপনি যদি ডাউনলোড করতে চান সিম্পলি ডান দিকে চলে যাবেন, দেখবেন লেখা রয়েছে উশ ডাউনলোড। এখান থেকে আপনি সিম্পলি ডাউনলোড অপশানে চাপ দেবেন এবং এই যে সাউন্ডটা সেটাকে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। মূলত এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আপনি কী রকমের ভিডিও চান অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।